হ্যালো, আজকে ঝটপট একটি রেসিপি তৈরি করে ফেলছি। বাচ্চারা খুবই পছন্দ করে। দেখুন শুরুতে কি সুন্দর করে আমরা ছটপট করে হলুদ মরিচ লবণ দিয়ে চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া অলমোস্ট শেষের দিকে, লাল লাল করে ভেজে নেওয়া শেষ। সুন্দর করে নিয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরপরই দেখবেন এখন আমি ছটপট করে ওই তেলের মধ্যে গরম পেঁয়াজ দিয়ে দেবো। গরম করার জন্য অ্যাকচুয়ালি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা তেলটা একটু কম ছিল, সামান্য একটু তেল অ্যাড করে দিলাম। দেন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। সুন্দরভাবে ভেজে নেওয়া শেষ হলে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর হলুদ মরিচ লবণ একটু সামান্য মিক্সড মশলা অ্যাড করে দিলাম একসাথে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দেন একটু আদা রসুনের মিক্সড একটু দিয়ে দিলাম সামান্য করে, যেহেতু খুব লাইট মশলা ইউজ করছি। বড়রাও খেতে পারে, আবার বেবিরাও খুব মজা করে খেতে পারে। খুবই সিম্পল বাট ইয়াম্মি ডিশ, মাস্ট ট্রাই। ঢেঁড়স একটু আলু, সুন্দর একটা কালার আসছে। তাড়াতাড়ি করে কষিয়ে নিচ্ছি, মাথায় থাকবে চুলার আঁচটা। দেন সুন্দর করে একটু নাড়িয়ে একটু কিছুক্ষণ কষানোর জন্য এখন একটু ঢেকে দিব। সামান্য পানিও অ্যাড করে দিয়েছি। সুন্দর করে এখন একটু কষানো শেষ, পানিও অ্যাড করা শেষ। এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু বলক আসার জন্য, যেহেতু ঢেঁড়স খুব দ্রুতই সিদ্ধ হয়। যে বলক চলে আসছে, এখন আমি সুন্দরভাবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। নেড়ে দিলাম। দেন চিংড়ি মাছ অ্যাড করা শেষ। আবার একটু লবণ দেখলাম, লবণ একটু কম মনে হলো, আমি সামান্য একটু অ্যাড করে দিলাম। ব্যাস একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম আবার কিছুক্ষণের জন্য, যাতে আলুটাও একটু সিদ্ধ হয়ে যায় আর চিংড়ি মাছের ফ্লেভারটা সবজির সাথে সুন্দরভাবে অ্যাড হয়ে যায়। ব্যাস খুব সুন্দরভাবে হয়ে গেল। এখন সামান্য একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু আমরা ঝাল কম দিয়েছি, ফ্লেভারের জন্য একটু কাঁচামরিচ ভেঙে দিলাম। সামান্য মিক্সড মশলা অ্যাড করে দিলাম, যেহেতু আমাদের রান্না অলমোস্ট হয়ে গেছে। দেন কিছুক্ষণ হওয়ার পর ঢাকনাটা বন্ধ করে দিলাম। দেন